চট্টগ্রামের চন্দনাইশ সাতকানিয়ার বন্যা কবলিত এলাকায় 2 দিনেও পৌঁছেনি পর্যাপ্ত সরকারি সহায়তা। আশ্রয় শিবিরে ঠাঁই নেয়া বন্যা কবলিত মানুষেরা পড়েছেন মহাবিপাকে। এই দুর্যোগে স্থানীয় জনপ্রতিনিধিরাও পাশে নেই, অভিযোগ তাদের। তবে জেলা প্রশাসনের দাবি, দুর্গতদের সহায়তায় সব ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে। কয়েকদিন ধরে টানা বৃষ্টিতে চারদিকে থই থই পানি, ডুবে গেছে ঘরবাড়ি, শিক্ষা প্রতিষ্ঠান, ফসলের ক্ষেত। পানির সাথে ভেসে গেছে হাঁস, মুরগি ও গবাদি পশু। ঘরবাড়ি ছেড়ে আশ্রয় শিবিরে উঠেছেন বন্যার্তরা। আশ্রয় শিবিরে ঠাঁই পেলেও গত 2 দিনে আসেনি সাহায্য। দুর্গতদের অভিযোগ, কোনো জনপ্রতিনিধিও দাঁড়াননি তাদের পাশে। আমাদের একটা মেম্বার চেয়ারম্যান অনেকে আমাদেরকে আসে দেখে নাই, আমরা কি কষ্টে আছি। খানা পিনে খাইতে পারি, পাকশাক গড়তে পারি, আর মানে আরা হস্ততা আছে। বন্যার্তদের পাশে না থাকার অভিযোগের জুৎসই কোনো জবাব নেই জনপ্রতিনিধিদের কাছে। কোনো পর্যায় থেকে এখনো সাহায্য পৌঁছেনি বলছেন তারা। চেয়ারম্যান যদি 3 থেকে যদি পায় বা জেলা প্রশাসক থেকে পায় এখানে দিবে এরকম বলছে। কতটুকু যেই সময় মানুষের দরকার, পাওয়ার দরকার, ওই সময় যদি না পায় পরে পাইয়া ওইগুলো কোনো কাজ আসবে। তবে জেলা প্রশাসনের দাবি, বন্যা কবলিত মানুষের জন্য সব ধরনের সহায়তা বরাদ্দ দেওয়া হয়েছে। প্রায় 400 টনের বেশি আমরা চাল বরাদ্দ দিয়েছি, শুকনো খাবার বরাদ্দ দিয়েছি আমরা প্রায় 6,500 প্যাকেট। এর বাইরে পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট, ওরসেলাইন সেগুলো দেওয়া হয়েছে। নতুন করে মন্ত্রণালয় থেকে, ত্রাণ ও দুর্যোগ মন্ত্রণালয় থেকে বরাদ্দ দেওয়া হয়েছে। গত কয়েকদিন টানা বর্ষণ ও উজানের ঢলে চট্টগ্রামের 15টি উপজেলার 14টি প্লাবিত হয়েছে। পানিবন্দী হয়ে পড়েছেন জেলার প্রায় 7 লাখ মানুষ। ইন্ডিপেন্ডেন্ট নিউজ। এখন বিকাশ অ্যাপেই পাবেন দেশের প্রথম ডিজিটাল লোন। বিকাশ অ্যাপের লোন অপশনে যেয়ে সিটি ব্যাংক থেকে 20,000 টাকা লোন নিয়ে নিলাম, একদম ইনস্ট্যান্ট। কোথাও যাওয়াও লাগে নাই, কাগজপত্রেরও ঝামেলা নাই।